হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার সামনে অনেকগুলো ডার্টি টয় ইকুইপমেন্ট রয়েছে। তো আজকে আমি এগুলোকে ক্লিন করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করবো গাইস। তো আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। কালেক্ট করে ক্লিনিং পয়েন্টের দিকে চলে যাব। তো আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে গাইস, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তো চলো এগুলোকে নিয়ে আমাদের ক্লিনিং পয়েন্টের দিকে চলে যাই। সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের ক্লিনিং পয়েন্টে। তো চলো আমাদের ফার্স্ট ফিগার্সটিকে ক্লিন করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি আর্মি ট্যাঙ্ক, গ্রিন অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনের একটি আর্মি ট্যাঙ্ক গাইস। তো চলো এটাকে আমাদের সাইডে রেখে দিই। তো গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ব্যাডমিন্টন র্যাকেট, ইয়েলো অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের একটি টম ব্যাডমিন্টন র্যাকেট গাইস। তো গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি কনস্ট্রাকশন পাওয়ার ট্রাক গাইস, খুবই সুন্দর একটি কনস্ট্রাকশন পাওয়ার ট্রাক গাইস, ব্ল্যাক সিলভার অ্যান্ড রেড কালার কম্বিনেশনে গাইস। অ্যান্ড ভিউয়ার, চলো আর কি রয়েছে দেখে নিই। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ খুবই সুন্দর দুটি ট্যুর বাস রয়েছে, রেড অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনে গাইস। 4 লেসের দুটি ট্যুর বাস। অ্যান্ড ভিউয়ার্স, দেখতে পাচ্ছ দুটি স্পোর্টস বাইক রয়েছে, অরেঞ্জ অ্যান্ড রেড কালার কম্বিনেশনের। ওয়াও গাইস, খুবই সুন্দর স্পোর্টস বাইক দুটি। গাইস, দেখতে পাচ্ছি একটি চাকু রয়েছে, খুবই সুন্দর একটি চাকু গাইস, সিলভার কালারের। গাইস, দেখতে পাচ্ছি একটি এয়ারবাস, ইয়েলো অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনে গাইস একটি এয়ারবাস। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি দুটি ভিগস রয়েছে। তো আমরা একই সাথে দুটোকে ক্লিন করে নেব। তো গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর দুটি রেসিং কার, ভিন্ন ভিন্ন মডেলের গাইস, দুটি রেসিং কার, ইয়েলো কালারের গাইস, দুটি 4 হুইলার্সের। তো ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তো খোদা হাফেজ গাইস।